Welcome to my English class. Today we are going to solve a passage by connectors or by adding connectors. Morning walk is a good habit for all classes of people. মর্নিং ওয়াক সকল শ্রেণীর মানুষের জন্য একটি ভালো ব্যায়াম। যদিও ইটস এ সিম্পল এক্সারসাইজ, যদিও এটি একটি সাধারণ ব্যায়াম, ইট ইজ গুড ফর হেলথ, এটি স্বাস্থ্যের জন্য ভালো, অ্যান্ড মাইন্ড, মনের জন্য ভালো। Besides, তাছাড়া মর্নিং এয়ার ইজ ফ্রেশ অ্যান্ড ফ্রি ফ্রম এনি কাইন্ড অফ নয়েজ অ্যান্ড পলিউশন। সকালে চারিদিকে কোনো শব্দ থাকে না, পলিউশন ফ্রি থাকে, বাতাসটা পরিষ্কার থাকে, সেই জন্য আমরা বলছি তাছাড়া সকালের বাতাস ফ্রেশ অ্যান্ড ফ্রি ফ্রম এনি কাইন্ড অফ নয়েজ অ্যান্ড পলিউশন। মর্নিং ওয়াক কস্টস নাথিং, এতে কোনো খরচ নাই, বাট গিভস মোর, কিন্তু আমাদেরকে অনেক কিছু দেয়। তাই সো উই শুড ফর্ম এ হ্যাবিট অফ মর্নিং ওয়াক, আমরা মর্নিং ওয়াকের অভ্যাস তৈরি করব। থ্যাংক ইউ এভরিবডি।